डियर स्टूडेंट्स वेलकम बैक टू माय चैनल। नवम प्रश्न विचित्रा 2022 गणित समाधान पर्व प्रथम पर्यायक्रमिक मूल्यायन अंतर्गत मॉडल क्वेश्चन पेपर 21 एक दाग समाधान करब। एखान गुरुत्वपूर्ण प्रश्नगुलो एकाधिक मॉडल क्वेश्चन पेपारे देखते पाई। प्रथम प्रश्नटी मॉडल क्वेश्चन पेपर 12 अनुरूप एक प्रश्न। द्वितीय प्रश्नटी मॉडल क्वेश्चन पेपर 9 एक ही दागर एक ही प्रश्न। चतुर्थ प्रश्नटी मॉडल क्वेश्चन पेपर 5 एक ही दागर एक ही प्रश्न। पंचम प्रश्नटी मॉडल क्वेश्चन पेपर 4 22 एवं 24 एक ही दागर एक ही प्रश्न। षष्ठ प्रश्नटी मॉडल क्वेश्चन पेपर 10 एक ही दागर एक ही प्रश्न। ओई मॉडल क्वेश्चन पेपरगुलो समाधान संक्रांत वीडियो लिंक ये वीडियो डिस्क्रिप्शन में देवा आछे, प्रयोजने देखे नीते पारो। सठिक उत्तरटी निर्वाचन करो। प्रथम प्रश्न दुटी अम्लद संख्यार गुणफल सर्वदाई अम्लद संख्या सर्वदाई मूलद संख्या सर्वदा एक पूर्ण संख्या मूलद किंबा अम्लद संख्या। धरी दुटी अम्लद संख्या √2 √3 तादेर गुणफल √2 × √3 = √6 एक अम्लद संख्या। आबार धरी दुटी अम्लद संख्या √2 √8 तादेर गुणफल √2 × √8 = √16 = √4² = 4। एकटी मूलद संख्या अतए दुटी अम्लद संख्यार गुणफल मूलद किंबा अम्लद संख्या। प्रश्न लक्ष्य करो अपशन ए ते आछे सर्वदाई अम्लद संख्या, ताहले सर्वदा अम्लद संख्या नय मूलद संख्याओ होते पारे, अपशने सठिक उत्तर नय। अपशन बी ते आछे सर्वदाई मूलद संख्या, आमरा देखलाम दुटी अम्लद संख्यार गुणफल अम्लद संख्या होते पारे सर्वदाई मूलद संख्या नय, ताहले अपशन बीओ सठिक नय। अपशन सी ते आछे सर्वदा एक पूर्ण संख्या, आमरा लक्ष्य करी दुटी अम्लद संख्यार गुणफल एक अम्लद संख्या होले ता पूर्ण संख्या होते पारे ना, कारण कोनो अम्लद संख्याई पूर्ण संख्या नय। आबार दुटी अम्लद संख्यार गुणफल एक मूलद संख्या होले ता पूर्ण संख्या होते पारे, कारण सकल पूर्ण संख्याई मूलद संख्या किंतु सकल मूलद संख्या पूर्ण संख्या नय। जेमन एक क्षेत्रे √2 √8 दुटी अम्लद संख्यार गुणफल 4 एक मूलद संख्या, एटी एक पूर्ण संख्याओ। अपशन डी ते आछे मूलद किंबा अम्लद संख्या, ताई एक क्षेत्रे अपशन डी मूलद किंबा अम्लद संख्या सठिक उत्तर। द्वितीय प्रश्नटी लक्ष्य करो 4^x = 8^3 होले एक्सर मान 3/2 9/2 3/2 देवा आछे 4^x = 8^3 4 = 2² ताहले 2^2 whole to the power 2 = 8 = 2^3 2^3 whole to the power 3 বা আমরা জানি a^m whole to the power n = a^mn সূত্রানুযায়ী 2^2x = 2^9 উভয় পক্ষের নিধান একই, সুতরাং সূচক একই হবে, অতএব 2x = 9 বা x = 9/2 যা সম্ভাব্য চারটি উত্তরের বিতে আছে, তাই এক্ষেত্রে অপশান বি 9/2 সঠিক উত্তর। তৃতীয় প্রশ্ন f(x) বহুপদীর সংখ্যামালার x-1 একটি উৎপাদক, কিন্তু g(x) বহুপদীর সংখ্যামালার উৎপাদক নয়, সুতরাং x-1 একটি উৎপাদক হবে f(x) × g(x) − f(x) + g(x) f(x) − g(x) f(x) + g(x) whole into g(x) f(x) বহুপদী সংখ্যামালার x-1 একটি উৎপাদক প্রদত্ত, তাই প্রথমে আমরা x-1 এই বহুপদী সংখ্যামালার শূন্য নির্ণয় করে নেব x = 1 অর্থাৎ x-1
বহুপদী সংখ্যামালার শূন্য ওয়ান। যেহেতু এফ অব এক্স বহুপদী সংখ্যামালার এক্স মাইনাস ওয়ান একটি উৎপাদক, অতএব এফ অব ওয়ান ইকুয়াল জিরো। আবার জি অব এক্স বহুপদী সংখ্যামালার এক্স মাইনাস ওয়ান উৎপাদক নয়, অতএব জি অব ওয়ান নট ইকুয়াল জিরো। এখন এফ অব ওয়ান ইন্টু জি অব ওয়ান ইকুয়াল জিরো ইন্টু জি অব ওয়ান ইকুয়াল জিরো। সম্ভাব্য চারটি উত্তরের অপশান এতে আছে এফ অব এক্স জি অব এক্স, অতএব এফ অব এক্স জি অব এক্স এর একটি উৎপাদক এক্স মাইনাস ওয়ান। অপশান এ এফ অব এক্স জি অব এক্স সঠিক উত্তর। চতুর্থ প্রশ্নটি লক্ষ্য করো, সি এক্স প্লাস ডি ইকুয়াল জিরো, সি ও ডি ধ্রুবক, সি নট ইকুয়াল জিরো। সমীকরণের লেখচিত্রটি ওয়াই অক্ষের সমীকরণ হবে যখন ডি ইকুয়াল মাইনাস সি, ডি ইকুয়াল সি, ডি ইকুয়াল জিরো, ডি ইকুয়াল ওয়ান। দেওয়া আছে সি এক্স প্লাস ডি ইকুয়াল জিরো বা সি এক্স ইকুয়াল মাইনাস ডি বা এক্স ইকুয়াল মাইনাস ডি বাই সি। সমীকরণের লেখচিত্রটি ওয়াই অক্ষের সমীকরণ হবে যখন এক্স ইকুয়াল জিরো বা মাইনাস ডি বাই সি ইকুয়াল জিরো বা মাইনাস ডি ইকুয়াল সি ইন্টু জিরো জিরো, ডি ইকুয়াল জিরো। এক্স ইকুয়াল মাইনাস ডি বাই সি, যেখানে সি ও ডি ধ্রুবক, সি নট ইকুয়াল জিরো। এক্স ইকুয়াল একটি অশূন্য ধ্রুবক হলে সমীকরণের লেখচিত্রটি ওয়াই অক্ষের সমান্তরাল, এক্স ইকুয়াল জিরো হলে ওয়াই অক্ষের সমীকরণ, যেখানে ডি ইকুয়াল জিরো। সম্ভাব্য চারটি উত্তরের অপশান সিতে আছে ডি ইকুয়াল জিরো, তাই এক্ষেত্রে অপশান সি ডি ইকুয়াল জিরো সঠিক উত্তর। পঞ্চম প্রশ্নটি লক্ষ্য করো, এবিসিডি রম্বসের কোণ এ সি বি ইকুয়াল 40 ডিগ্রি হলে কোণ এ ডি বি এর পরিমাপ 50 ডিগ্রি, 110 ডিগ্রি, 90 ডিগ্রি, 120 ডিগ্রি। মনে করি এ বি সি ডি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। যেহেতু যে কোনো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে, অতএব এক্ষেত্রে কোণ এ ও ডি এর মান 90 ডিগ্রি। স্পষ্টতই ত্রিভুজ এ ও ডি এর ডি কোণ একটি সূক্ষ্মকোণ হবে, কারণ সমকোণী ত্রিভুজের সমকোণ বাদে বাকি দুটি কোণ সূক্ষ্মকোণ, অর্থাৎ ডি কোণের মান 90 ডিগ্রির থেকে কম হবে। সম্ভাব্য চারটি উত্তরের এতে আছে 50 ডিগ্রি সূক্ষ্মকোণ, বিতে স্থূলকোণ, সিতে সমকোণ, ডিতে স্থূলকোণ। স্পষ্টতই এক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর। আমরা এই দুটি ত্রিভুজকে সর্বসম প্রমাণের মাধ্যমে বি কোণের সমান ডি কোণ নির্ণয় করতে পারি, অথবা এবিসিডি একটি রম্বস, সুতরাং এবিসিডি একটি সামান্তরিক, সুতরাং এর বিপরীতগুলি পরস্পর সমান্তরাল, সেক্ষেত্রে বিসি সমান্তরাল এডি, বিডি ভেদক, তাই এই বি কোণ সমান এই ডি কোণ একান্তর কোণ। অর্থাৎ বি ও সি এই ত্রিভুজের বি কোণের মাধ্যমে আমরা এই ডি কোণ নির্ণয় করতে পারি, অতএব কোণ বি ও সি ইকুয়াল 90 ডিগ্রি। ত্রিভুজ বি ও সি এর কোণ ও ইকুয়াল 90 ডিগ্রি, কোণ সি ইকুয়াল 40 ডিগ্রি প্রদত্ত, অতএব কোণ বি ইকুয়াল 90 ডিগ্রি মাইনাস 40 ডিগ্রি ইকুয়াল 50 ডিগ্রি। যেহেতু এবিসিডি একটি রম্বস, আমরা জানি রম্বস একটি সামান্তরিক, অর্থাৎ এর বিপরীতগুলি পরস্পর সমান্তরাল, অতএব বিসি সমান্তরাল
এডি বিডি ভেদক, অতএব কোণ সিবিডি ইকুয়াল কোণ এডি বি, এরা একান্তর কোণ, ইকুয়াল 50 ডিগ্রি, অর্থাৎ কোণ এডি বি এর মান 50 ডিগ্রি, যা সম্ভাব্য চারটি উত্তরের এতে আছে, তাই এক্ষেত্রে অপশান এ 50 ডিগ্রি সঠিক উত্তর। ষষ্ঠ প্রশ্নটি লক্ষ্য করো, একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক 0 0 এবং বৃত্তের উপরিস্থিত একটি বিন্দুর স্থানাঙ্ক 3 4 হলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 একক, 4 একক, 3 একক কোনোটিই নয়। আমরা জানি কোনো বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান বৃত্তের কেন্দ্র থেকে পরিধিস্থ যে কোনো একটি বিন্দুর দূরত্ব। একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক 0 0 অর্থাৎ মূলবিন্দু এবং বৃত্তের উপরিস্থিত অর্থাৎ বৃত্তের পরিধিস্থ একটি বিন্দুর স্থানাঙ্ক 3 4 হলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান মূলবিন্দু থেকে 3 4 বিন্দুর দূরত্ব, ইকুয়াল স্কোয়ার রুট অফ ওই বিন্দুটি ভুজের বর্গ প্লাস কোটির বর্গ একক, ইকুয়াল স্কোয়ার রুট অফ 9 প্লাস 16 একক, ইকুয়াল স্কোয়ার রুট অফ 25 একক, ইকুয়াল 5 একক, যা সম্ভাব্য চারটি উত্তরের এতে আছে, তাই এক্ষেত্রে অপশান এ 5 একক সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই পর্বের প্রতিটি সমস্যার সমাধান কৌশল বুঝতে পেরেছো। বুঝতে কোনো সমস্যা হলে কমেন্টসে জানাও এবং পরবর্তী পর্বের নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।